এক ক্ষুদির শিল্পী, জানি না তো কোন স্বরলিপি। আমি এক ক্ষুদির শিল্পী, জানি না তো কোন স্বরলিপি। যদি এই আসরে ভুলি হয়ে থাকে, যদি এই আসরে ভুলি হয়ে থাকে, করিবে না আমায় অপমান। জানাই গো প্রণাম, আমি করি গো প্রণাম, আমার লোহ গো প্রণাম, আমার লোহ গো প্রণাম। আপনি এক ক্ষুদ্র শিল্পী, কিন্তু আমি সেই মতো শিল্পী নই গো। তবে জানো, আরে আপনাদের চরণ ধুলিয়া গ্রামে গঞ্জে গান আমি করে আপনাদের চরণ ধুলিয়া গ্রামে গঞ্জে গান আমি করে বেড়াই। গানে আমায় জীব, গানে আমার আর গানে আমায় জীবন, গানে আমায় মরণ, গানে ছাড়া কিছু জানি না। জানাই গো প্রণাম, আমি করি গো প্রণাম, আমার লোহ গো প্রণাম, আমার লোহ গো প্রণাম। আপনাদের চরণ ধুলিয়া গ্রামে গঞ্জে গান আমি গেয়ে বেড়াই। আপনাদের চরণ ধুলিয়া গ্রামে গঞ্জে গান আমি করে বেড়াই। গানে আমায় জীবন, গানে আমায় মরণ, আর গানে আমায় জীবন, গানে আমায় মরণ, গানে ছাড়া কিছু বুঝি না। জানাই গো প্রণাম, আমায় লোহ গো প্রণাম, করি গো প্রণাম, আমি জানাই গো প্রণাম, জানাই গো প্রণাম, আমায় লোহ গো প্রণাম, আমি করি গো প্রণাম, আমায় জানাই গো প্রণাম, আমি করি গো প্রণাম, আমার সে গরুর বন্দনা কালী গো। এদিকে
আছে আমরা হয়ে গেছি। শোন শোন, গুরুর বন্দনাকালে এক ভাগ্যবান বাবা দেখো নতুন টোলা থেকে আগত, সেই বাবার নাম হচ্ছে সনাতন মণ্ডল। আচ্ছা সেই বাবা সুন্দরভাবে গরুর বন্দনাকালে মায়ের রাঙা চরণে মুক্ত হস্তি মাকে পুটবো বলি 100 টাকা করেছেন দান, সাথে দিয়েছেন তার দক্ষিণা 10 টাকা। অন্তর্গামিনী ভুবনমণি, হে জগৎ জননী, তোমার মহিমায় পার, তোমার মহিমা কেউ বুঝতে পারে না মা। দেখ মা দেখ, যে ভক্ত তোমায় 110 টাকা তোমায় রাঙাচরণে অর্পণ করেছেন, দান দক্ষিণা করেছেন, সে ভক্তের মনস্কামনা ভঞ্জনে পরিপূর্ণ। সংসার যাতে সুখে থাকে, গৃহে যেন সর্পের দাংশন না হয়, রোগ শোক জোড়াবেদি সকলে হরণ করে নেবে। এদিকে ছোট ছোট ভাই সে মায়ের রাঙাচরণ পুজো বলে মায়ের রাঙাচরণের মুক্ত হস্তে দান করেছেন। তবে যা হোক, সকল ভক্তের জন্য মায়ের কাছে আমরা প্রার্থনা করব। আমরা সকল মিলে মায়ের কাছে নিবেদন করে বলবো, হে জগৎ জননী অন্তর্গামিনী মাগো, জগৎ প্রতি কৃপা করো, ভক্তের প্রতি কৃপা করো, ভক্তের প্রতি মঙ্গল করো, ভক্তের মনের বাসনা পূরণ করো। এই বলে তোমায় কাছে প্রার্থনা করি মা, তোমায় কাছে নিবেদন করি। জয় জয় মা মনসা দেবীর কি জয়। হরি বল হরি বল, রাধে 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 রাধে। हे गुरुजी, गुरुजी, है। हे गुरुजी, হ্যাঁ বল। इस बार क्या गाएगा? ও ইসবার এরপরে আমি যে গাইবো গুরুর বন্দনা আমি অন্তিম কইলাম। এরপরে চলে যাব দেবের প্রধান যিনি দেব গণপতি গজানন, অর্থাৎ পার্বতীর দ্বিতীয় পুত্র গণেশ ঠাকুর, তার বন্দনা আমি আপনাদের সামনে তুলে ধরবো গো। ठीक है गुरुजी। সে গণেশ ঠাকুরের চরণে সকলে দান দক্ষিণা করে যাবেন। এই যে গায়কের হস্তে চামড় রয়েছে, চামড়ের বাতাস অবশ্যই আপনারা নিয়ে যাবেন। আজ রয়েছে শেষ রজনী, অর্থাৎ বিদায় রজনী। হ্যাঁ, मारो एक ग्लास। আজ যে আমাদের ওই যে নবম রাত্রি ধরে মায়ের ঘটি স্থাপন করা হয়েছিল, নবম রাত্রি ধরে যে মায়ের কীর্তন লীলা আরম্ভ হয়েছিল, আজ তার শেষ রজনী অর্থাৎ বিদায় রজনীতে। তাই আপনাদের সামনে গৌরনন্দন বিঘ্ন বিনাশন তার বন্দনা তুলব। বন্দনা গাইতে ভুল ত্রুটি ভাষায় বিচ্যুতি হতে পারে, তবে এই অধম সন্তানটি আপনারা নিঃসন্তান বলে ক্ষমা করে দেবে। ওগো মায়েরা, জয় জয় গণেশ ঠাকুরের জয়। ওগো গুরুর বন্দনায় আমার অন্তিম হইল। হরি বন্দি দেব গণপতির বন্দনা মনে দেব হে গজানন, তুমি দেব দেবের প্রধান, অর্থাৎ তুমি দেব পার্বতী নন্দন, পার্বতীর তৃতীয় পুত্র, যিনার নাম হচ্ছে বিঘ্ন বিনাশন, গজানন, লম্বেদন, বিভিন্ন রকম নামকরণ রয়েছে গো গণেশ ঠাকুরের। এই বন্দনা আমি আপনাদের সামনে তুলবো। ওই হে গজানন, তুমি দেব দেবের প্রধান। ইয়ো হে গজানন, তুমি দেব দেবে ওহে গজানন, ওহে বিঘ্ন বিনাশন, প্রভু ওহে তুমি হচ্ছ সকল দেবের দেব প্রধান। তাই বলি হে গজানন, তুমি দেব পার্বতীর নন্দন।
তুলার সাথে সাথে গণেশ ঠাকুরের চরণে অনেকে ভাগ্যবতীরা কেউ পুত্র সন্তানকে কোলে লইয়ে সকলে এসে দান দক্ষিণা করে গেলেন ঠাকুরের কাছে নিবেদন। ওই বিঘ্ন বিনাশন ওই লম্বেদর তোমার বন্দনা কালী দান করেছেন, রোগ শোক যোগ সকলে তুমি হরণ করে নেবে, এই বলে আমি তোমায় কাছে নিবেদন করি ঠাকুর, এই বলে আমি তোমায় কাছে প্রার্থনা করি। আরে কোহর জোরে করি নতে প্রথমেতে গণপতি তুমি দেব ও দেবের প্রধান। আর একই দহত গজানন ব্রহ্মরূপে সনাতন আকিঞ্চন হয় দয়াময় হে। একই দন্ত গজানন ব্রহ্মরূপে সনাতন আকিঞ্চন হয় দয়াময়। এরপরে আগে কথা আমি কি গিয়ে গেলাম গো, প্রণতি যে পরমুদে প্রথম গণেশ হতে এতই নায়ক বাস। সব দেবতার চাইতে প্রধান হচ্ছে গণেশ ঠাকুর। কোন দোকানদার কোন ব্যবসায়ী সর্বপ্রথমে গণেশ ঠাকুরের পুজো প্রচার না করলে কোন জিনিস কেনা বেচা করে না, তাই হচ্ছে দেবের প্রধান গণপতি। আর সবারই আগে হয় পূজা মাতা হয় দশভুজা পিতা হয় ভোলা মহেশ্বর। হারি গেল ভক্তিদের বলি হারি গণেশের বন্দনায় ফেরে কৃপা করিবে প্রভু ভগবান। আরে মাতা জানে বনবতী হয় মূর্তির গণপতি পিতা হয় ভোলা মহেশ্বর। আরে দেখো ঠাকুর নজর করি তোমার চরণ ফেরি তুমি ঠাকুর করিবে কল্যাণ। আর দেখো ঠাকুর নজর করি ভাইয়ের গেল বলি হারি 21 টাকা করে গেল ফেরি। আরি আশা কইয়া আরি আশা নিয়ে করে জানো পুরা প্রভু মনস্কাম তুমি প্রভু হয়ে গো জাহানন। আর কোনে মোহ লম্বে ধরো সিন্ধু কেরো শোভা করো তাতে প্রভু হইও সহায়। আরি গণপতি গণরায় কেউ পূজা আগে পায় গণপতি দেবের প্রধান।
সঙ্গ করে বন্দিলাম বিশ্বহরি। বাবারা দেবেন জয়ধ্বনি, মায়েরা দেবেন উলুধ্বনি। তবে সবাই তালে তালে দুই হাত তুলে সবাই উলুধ্বনি জয়ধ্বনি দেবেন। আরে প্রেমানন্দে বলো হরি হরি, হরি বল হরি বল। এই গণেশ বন্দনায় অন্তিম কালে, অন্তিম হওয়ার সাথে সাথে ছোট ছোট দুটি মামনি এসে সুন্দরভাবে এই মায়ের আচরণ বুঝবো বলে দান দক্ষিণা করেছেন। তবে মায়ের কাছে নিবেদন, মায়ের কাছে প্রার্থনা, মাগো দেখো মা দেখো, ছোট ছোট মামনি এসে তো মায়ের আচরণে দান দক্ষিণা অর্পণ করেছে মা। সেই মামনি ছোট থেকে বড় হয়ে শিক্ষা থেকে উন্নতি লাভ করতে পারে, সেজন্য মানুষের মতো মানুষ হই, এই বলে আমি তোমার কাছে প্রার্থনা করি মা। এই বলে তোমার কাছে নিবেদন করি, জয় জয় মা মনসা দেবীর কি জয়, হরি বল হরি বল। গণেশ ঠাকুরের বন্দনা আমি অন্তিম করলাম গো। এরপরে চলে যাব যার কৃপায় আমরা এই ধরাধামে এসে বাড়ি করেছি, গাড়ি করছি, অনেক কিছু করেছি, এই আলো বাতাস পেয়েছি। তার বন্দনা সে হচ্ছে জগৎজননী। আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মে প্রত্যেক ঘরে ঘরে এই মা মনসা দেবীর মন্দির আছে গো। তাই মা মনসা দেবী সকল ভক্তের মনের আশা পূর্ণ করে, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করে ধনজনে পরিপূর্ণ রাখে। আর যদি পরিপূর্ণ না রাখতো, সকল ভক্তের মনের বাসনা যদি না মেটাতো, লক্ষ টাকা ব্যয় করে এই মায়ের কীর্তন লীলা করা যেত না গো। হচ্ছে কলিযুগের জাগ্রতা দেবী, অর্থাৎ সাক্ষাৎ দেবী গো মা মনসা দেবী। সে দেবী সকল ভক্তের মনের কথা জানে, আমরা কি করছি না করছি, মাকে কে কতটুকু কে ভালোবাসেন আর না বাসেন। অন্তর্গামিনী ভুবন মোহিনী মা সকল ভক্তের কথা জানেন, যিনার নাম রয়েছে অন্তর্গামিনী ভুবন মোহিনী। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় অষ্টনাগের জননী কি জয়। এরপরে আমি যে আপনাদের সামনে যে বন্দনা তুলে ধরবো, ওকে দিল রে মায়ের লাল জবা ফুল। এই বন্দনা আমি আপনাদের সামনে তুলে ধরবো যে জগৎজননী অন্তর্গামিনী ভুবন মোহিনীর লাল জবা যদি ফুল না থাকে, মায়ের পুজো হয় না, অর্থাৎ জগৎজননী মা মনসা দেবীর পুজো হয় না। লাল জবা ফুল অবশ্যই হওয়ার দরকার। তো জগৎজননী ওকে দিল রে, মানে কাকে দিল? মা মনসা দেবীকে লাল জবা ফুল দিয়ে পুজো করা হলো। তাই বলি এদিকে ছোট মামনি এসে সুন্দরভাবে মায়ের রাঙাচরণ পুজো বলে দান দক্ষিণা করেছেন। এদিকে ভাগ্যবতী মা শিশু সন্তানকে কোলে লয়ে মুক্ত হতে মায়ের রাঙাচরণে 10টি টাকা করেছেন দান, সাথে দিয়েছেন 16 আনা দক্ষিণা। যেই আশা করে ওগো জগৎজননী অন্তর্গামিনী মা আশা করে করেছেন দান, পুরাইয়া দেবে সেই ভক্তের মনস্কাম। জয় জয় মা মনসা দেবী কি জয়, হরি বল হরি বল হরি বল। জয় জয় নিতাই রাধে শ্রী হরি বল। হরি ওকে দিল রে ওকে দিল রে ও মায়ের উভয় চরণে, ও মায়ের রাঙা দুই
চরণে দিল লাল জবা ফুল। হরি বল জয় জয় মনসা দেবীর কি জয়, জয় জয় অষ্টনাগের জননী কি জয়, জয় জয় 33 কোটি দেবতা কি জয়। হরি বল ওই ও কে দিল রে, দিল রে, ও কে। হরি প্রণাম বিশ্ব হরি, হরি বিশ্বের রূপে মাগো বিশ্বরি। হরি নাগে মাতা ভুবন মোহিনী গো মায়ের। মাগো ভক্তের গেল বলি হারি, আরে দেখো মাগো নজর করি। আরে তুমি মাগো করিবে কল্যাণ গো। আরে কে বা জানে তোমায় লীলা, আরে ও অগাধ জলে মাগো ভাষাও শিলা। আরে তোমায় লীলা বুঝা বড় তাই গো। তাই তো কেবা জানে মাগো তোমায় লীলা, অগাধ জলে মা ভাষাও শিলা। তোমায় লীলা বুঝা বড় দায়, অষ্টনাগ শস্য করি পূজার স্তনের নাম ধরি। তুমি মাগো জগতের জননী, ওগো মহামণি চরণিকারো। আরে সাধকের মা ভয় করো, আরে সে তোমাকে করিল বিবাহ। ভক্তমন্ডলী মায়েরা, এই যে জগৎ জননী অন্তর্গামিনী ভুবন মোহিনী মা রয়েছে গো, সে মায়ের কার সঙ্গে বিয়ে হয়েছিল? যে মহামুনি জরৎকার সাধক জনার হয়ে গুরু, তার সঙ্গে সে বিবাহ হলো। জরৎকার সঙ্গে মা মনসা দেবীর বিয়ে হয়েছিল। মাগো আরে কে বা জানে মাগো তোমায় লীলা, মাগো যোগাদে জলে মাগো ভাষাও শিলা। আরে তোমায় লীলা বুঝা বড় তাই গো।
মাতা ভুবন চিনি গগনে উঠিল ফুলো গগনে উঠিল ধুলো ফুটিল কমল ফুলো সেই ফুলে তোমার জন্ম হয়েছিল মাগো ও গো কত ফুলো ভেদ করি আরি গেলে মাগো পাতালে পুরি আরি পাতালে अरे देखो मातो नजर करी তোমায় নামে করিল ফেরি আরে সে ভক্তের বিটা বেবা সোনাগো के हो अरे निर्धोनी धोनते हो अरे रोगे सोगे कोरियो अरे তুমি মাগো করিবি কল্যাণ গো আরে দেখো মাগো নজর করি আরে তোমায় নামে করিল ফেরি আরে তুমি মাগো করিবি কল্যাণ আরে মাগো
করি আরে ভাবে বসতে চাপড় ধরি আরে আমি ও কিছু নাই জানি গো আরে অল্প আমি সঙ্গ করি বন্ধনা যে দিলামে ছাড়ি অল্পই আমি সঙ্গ করি